সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। নরকবাস। নেপথ্যে। কোথা যাও মহারাজ? সমক। কে ডাকে আমারে দেবদূত? মেঘলোকে ঘন অন্ধকারে দেখিতে না পাই কিছু। হেথা ক্ষণকাল রাখো তব স্বর্গরথ। নেপথ্যে। ওগো নগরপাল, নেমে এসো, নেমে এসো হে স্বর্গপথিক। সমক। কে তুমি? কোথায় আছো? নেপথ্যে। আমি সে ঋত্বিক, মর্তে তব ছিনু পুরোহিত। সমক। ভগবান, নিখিলের অশ্রু যেন করেছে সৃজন বাষ্প হয়ে এই মহা অন্ধকার লোক। সূর্য চন্দ্র তারাহীন ঘনীভূত শোক নিঃশব্দে রয়েছে চাপি দুঃস্বপ্ন মতন নভস্থল। হেথা কেন তব আগমন? প্রেতগণ। স্বর্গের পথের পার্শ্বে এ বিষাদ লোক, এ নরকপুরী। নিত্য নন্দন আলোক দূর হতে দেখা যায়। স্বর্গযাত্রীগণে অহোরাত্রি চলিয়াছে রথচক্র শনে নিদ্রা তন্দ্রা দূর করি ঈর্ষা জর্জরিত আমাদের নেত্র হতে। নিম্নে মর্মরিত ধরণীর বনভূমি, সপ্ত পারাবার চিরদিন করে গান। কলধ্বনি তার হেথা হতে শোনা যায়। ঋত্বিক। মহারাজ, নামো তব দেবরথ হতে। প্রেতগণ। ক্ষণকাল থামো আমাদের মাঝখানে। ক্ষুদ্র এ প্রার্থনা হতভাগ্যদের। পৃথিবীর অশ্রুকণা এখনো জড়ায়ে আছে তোমার শরীর। সদ্যোচ্ছিন্ন পুষ্পে যথা বনের শিশির। মাটির তৃণের গন্ধ ফুলের পাতার, শিশুর নারীর হায় বন্ধুর ভ্রাতার বহিয়া এনেছ তুমি। 6টি ঋতুর বহুদিন রজনীর বিচিত্র মধুর সুখের সৌরভ রাশি। সোমক। গুরুদেব, প্রভো, এ নরকে কেন তব বাস? ঋত্বিক। পুত্রে তব যজ্ঞে দিয়েছিনু বলি, সে পাপে এ গতি মহারাজ। প্রেতগণ। কহ সে কাহিনী নরপতি, পৃথিবীর কথা। পাতকের ইতিহাস এখনো হৃদয়ে হানে কৌতুক উল্লাস। রয়েছে তোমার কণ্ঠে মর্তরাগিনীর সকল মূর্ছনা। সুখ দুঃখ কাহিনীর করুণ কম্পন। কহ তব বিবরণ মানব ভাষায়। সমক। হে ছায়া শরীরীগণ, সমক আমার নাম। বিদেহ ভূপতি। বহু বর্ষ আরাধিয়া দেব দ্বিজজ্যোতি। বহু যাগযজ্ঞ করি প্রাচীন বয়সে এক পুত্র লোভেছিনু। তারই স্নেহবশে রাত্রিদিন আছিলাম আপনা বিস্মৃত। সমস্ত সংসার সিন্ধু মথিত অমৃত ছিল সে আমার শিশু। মোর বৃন্ত ভরি একটি সে শ্বেতপদ্ম। সম্পূর্ণ আবরি ছিল সে জীবন মোর। আমার হৃদয় ছিল তারই মুখপরে, সূর্য যথারয় ধরণীর পানে চেয়ে। হিম বিন্দুটিরে পদ্মপত্র যত ভয়ে ধরে রাখে শিরে, সেই মতো রেখেছিনু তারে। সুকঠোর ক্ষাত্র ধর্ম রাজধর্ম স্নেহপানে মোর চাহিত সরস চক্ষে। দেবী বসুন্ধরা অবহেলা অবমানে হইত কাতরা। রাজলক্ষ্মী হতো লজ্জামুখী। সভা মাঝে একদা অমাত্য সাথে
ছিনু রাজ কাজে, হেনকালে অন্তঃপুরে শিশুর ক্রন্দন পশিল আমার কর্ণে। ত্যাজি সিংহাসন দ্রুত ছুটে চলে গেনু, ফেলি সর্বকাজ। ঋত্বিক, সে মুহূর্তে প্রবেশিনু রাজসভা মাঝ, আশিস করিতে নৃপে। ধান্য দুর্বা করে আমি রাজ পুরোহিত। ব্যগ্রতার ভরে আমারে ঠেলিয়া রাজা গেলেন চলিয়া, অর্ঘ্য পড়ি গেল ভূমে। উঠিল জ্বলিয়া ব্রাহ্মণের অভিমান। ক্ষণকাল পরে ফিরিয়া আসিলা রাজা লজ্জিত অন্তরে। আমি শুধালিম তাঁরে, কহ হে রাজন, কি মহা অনর্থপাত দুর্দৈব ঘটন ঘটেছিল, যার লাগি ব্রাহ্মণেরে ঠেলি অন্ধ অবজ্ঞার বশে রাজকর্ম ফেলি না শুনি বিচার প্রার্থী প্রজাদের যত আবেদন, পররাষ্ট্র হতে সমাগত রাজদূতগণে নাহি করি সম্ভাষণ, সামন্ত রাজন্যগণে না দিয়া আসন, প্রধান অমাত্য সবে রাজ্যের বারতা না করি জিজ্ঞাসাবাদ, না করি শিষ্ঠতা অতিথি সজ্জন গুণীজনে, অসময়ে ছুটি গেলা অন্তঃপুরে মত্ত প্রায় হয়ে শিশুর ক্রন্দন শুনি। ধিক মহারাজ, লজ্জায় আনত শির ক্ষত্রিয় সমাজ তব মুগ্ধ ব্যবহারে। শিশু ভুজ পাশে বন্দী হয়ে আছো পড়ি, দেখে সবে হাসে শত্রুদল দেশে দেশে। নীরব সংকোচে বন্ধুগণ সঙ্গোপনে অশ্রু জল মোছে। সমক, ব্রাহ্মণের সেই তীব্র তিরস্কার শুনি অবাক হইল সভা। পাত্রমিত্র গুণী রাজগণ প্রজাগণ রাজদূত সবে আমার মুখের পানে চাহিল নীরবে, ভীত কৌতূহলে। রোষাবেশ ক্ষণতরে উত্তপ্ত করিল রক্ত। মুহূর্তেক পরে লজ্জা আসি করি দিল দ্রুত পদাঘাত দৃপ্ত রোষ সর্পশিরে। করি প্রণিপাত গুরুপদে কহিলাম বিনম্র বিনয়ে, ভগবন, শান্তি নাই এক পুত্র লয়ে, ভয়ে ভয়ে কাটে কাল। মোহ বশে তাই অপরাধী হইয়াছি, ক্ষমা ভিক্ষা চাই। সাক্ষী থাকো মন্ত্রী সবে, হে রাজন্যগণ, রাজার কর্তব্য কভু করিয়া লঙ্ঘন, খর্ব করিব না আর ক্ষত্রিয় গৌরব। ঋত্বিক, কুণ্ঠিত আনন্দে সভা রহিল নীরব। আমি শুধু কহিলাম বিদ্বেষের তাপ অন্তরে পোষণ করি। এক পুত্র শাপ দূর করিবারে চাও, পন্থা আছে তারও, কিন্তু সে কঠিন কাজ, পারো কি না পারো ভয় করি। শুনিয়া সগর্বে মহারাজ কহিলেন, নাহি হেন সুকঠিন কাজ, পারি না করিতে যাহা ক্ষত্রিয় তনয়। কহিলাম স্পর্শী তব পাদপদ্মদয়। শুনিয়া কহিনু মৃদু হাসি, হে রাজন, শুনো তবে, আমি করি যজ্ঞ আয়োজন। তুমি হোম করো দিয়ে আপন সন্তান, তারই মেদ গন্ধ ধূম করিয়া আঘ্রাণ, মহিষীরা হইবেন শতপুত্রবতী, কহিনু নিশ্চয়। শুনি নীরব নৃপতি রহিলেন নত শিরে। সভাস্থ সকলে উঠিল ধিক্কার দিয়া উচ্চ কোলাহলে। কর্ণে হস্তরুধি কহে যত বিপ্রগণ, ধিক পাপ এ প্রস্তাব। নৃপতি তখন কহিলেন ধীর স্বরে, তাই হবে প্রভু, ক্ষত্রিয়ের পণ মিথ্যা হইবে না কভু। তখন নারীর আর্ত বিলাপে চৌদিক কাঁদি উঠে। প্রজাগণ করে ধিক ধিক, বিদ্রোহ জাগাতে চায় যত সৈন্যদল ঘৃণা ভরে। নৃপ শুধু রহিলা অটল, জ্বলিল যজ্ঞের বহ্নি। যজন সময়ে কেহ নাই, কে আনিবে রাজার তনয়ে অন্তঃপুর হতে বহি। রাজভৃত্য সবে আজ্ঞা মানিল না কেহ, রহিল নীরবে মন্ত্রীগণ। দ্বার রক্ষী মুছে চক্ষু জল, অস্ত্র ফেলি চলি গেল যত সৈন্যদল।
আমি ছিন্ন মোহপাশ, সর্বশাস্ত্র জ্ঞানী, হৃদয় বন্ধন সব মিথ্যা বলে মানি, প্রবেশিনু অন্তঃপুর মাঝে। মাতৃগণ শত শাখা অন্তরালে ফুলের মতন রেখেছেন অতি যত্নে বালকেরে ঘেরি, কাতর উৎকণ্ঠা ভরে। শিশু মোরে হেরি হাসিতে লাগিল উচ্চে দুই বাহু তুলি, জানাইল অর্ধস্ফুট কাকলি আকুলি, মা ত্রিভুহ ভেদ করে নিয়ে যাও মোরে। বহুক্ষণ বন্দি থাকি খেলাবার তরে, ব্যগ্রতার শিশু হইয়া কহিলাম হাসি, মুক্তি দিব এ নিবিড় স্নেহবন্ধন আসি, আয় মোর সাথে। এত বলি বল করি মাতৃগণ অঙ্ক হতে লইলাম হরি সহাস্য শিশুরে। পায়ে পড়ি দেবীগণ পথ রুধি আর্ত কণ্ঠে করিল ক্রন্দন। আমি চলে এনু বেগে, বহ্নি উঠে জ্বলি, দাঁড়ায় রয়েছে রাজা পাষাণ পুত্তলি। কম্পিত প্রদীপ্ত শিখা হেরি হর্ষ ভরে, কলহাস্যে নৃত্য করি প্রসারিত করে, ঝাঁপাইতে চাহে শিশু। অন্তঃপুর হতে শত কণ্ঠে উঠে আর্তস্বর, রাজপথে অভিশাপ উচ্চারিয়া যায় বিপ্রগণ নগর ছাড়িয়া। কহিলাম, হে রাজন, আমি করি মন্ত্রপাঠ, তুমি এরে লও, দাও অগ্নি দেবে। সোমক, ক্ষান্ত হও, ক্ষান্ত হও, কহিও না আর। প্রেতগণ, থামো থামো, ঠিক ঠিক, পূর্ণ মোরা বহু পাপে, কিন্তু রে ঋত্বিক, শুধু একা তোর একটি নরক কেন সৃজে নাই বিধি? খুঁজে যমলোক তব সহবাসযোগ্য নাহি মিলে পাপী। দেবদূত, মহারাজ, এ নরকে ক্ষণকাল যাপি নিষ্পাপে সহিছ কেন পাপীর যন্ত্রণা? উঠো স্বর্গরথে, থাক বৃথা আলোচনা নিদারুণ ঘটনার। সোমক, রথ যাও লয়ে দেবদূত, নাহি যাব বৈকুণ্ঠ আলয়ে। তব সাথে মোর গতি নরক মাঝারে। হে ব্রাহ্মণ, মত্ত হয়ে ক্ষাত্র অহংকারে নিজ কর্তব্যে ত্রুটি করিতে খালন, নিষ্পাপ শিশুরে মোর করেছি অর্পণ হুতাসনে পিতা হয়ে। বীর্য আপনার নিন্দুক সমাজ মাঝে করিতে প্রচার, নরধর্ম রাজধর্ম পিতৃধর্ম হায় অনলে করেছি ভস্য। সে পাপ জ্বালায় জ্বলিয়াছি আমরণ, এখনো সে তাপ অন্তরে দিতেছে দাগি নিত্য অভিশাপ। হায় পুত্র, হায় বৎস নবনী নির্মল, করুণ কোমল কান্ত, হা মাতৃবৎসল, একান্ত নির্ভর পর, পরম দুর্বল সরল চঞ্চল শিশু, পিতৃ অভিমানী, অগ্নিরে খেলনা সম পিতৃদান জানি, ধরিলি দুহাত মেলি বিশ্বাসে নির্ভয়ে। তারপরে কি ভর্ৎসনা ব্যথিত বিস্ময়ে, ফুটিল কাতর চক্ষে বহ্নি শিখাতলে অকস্মাৎ। হে নরক, তোমার অনলে হেন দাহ কোথা আছে যে জিনিতে পারে এ অন্তর্তাপ? আমি যাব স্বর্গদ্বারে, দেবতা ভুলিতে পারে এ পাপ আমার। আমি কি ভুলিতে পারি সে দৃষ্টি তাহার, সে অন্তিম অভিমান? দগ্ধ হব আমি নরক অনল মাঝে নিত্য দিনযামী। তবু বৎস, তোর সেই নিমেষের ব্যথা, আচম্বিত বহ্নি দাহে ভীত কাতরতা, পিতৃমুখ পানে চেয়ে পরম বিশ্বাস চকিতে হইয়া ভঙ্গ, মহা নিরাশ্বাস, তার নাহি হবে পরিশোধ। ধর্মের প্রবেশ। ধর্ম, মহারাজ, স্বর্গ অপেক্ষিয়া আছে তোমাতরে আজ, চলো তরা করি। সোমক, সেথা মোর নাহি স্থান ধর্মরাজ, বধিয়াছি আপন সন্তান বিনা পাপে। ধর্ম,
করিয়াছ প্রায়শ্চিত্ত তার অন্তর নরকানলে। সে পাপের ভার ভস্ম হয়ে ক্ষয় হয়ে গেছে। যে ব্রাহ্মণ বিনা চিত্ত পরিতাপে পরপুত্রধন স্নেহবন্ধ হতে ছিঁড়ি করেছে বিনাশ, শাস্ত্রজ্ঞান অভিমানে তারই হেথা বাস সমুচিত। ঋত্বিক: যেও না, যেও না তুমি চলে মহারাজ। সর্পশীর্ষ তীব্র ঈর্ষা নলে আমারে ফেলিয়া রাখি যেও না, যেও না একাকী অমর লোকে। নূতন বেদনা বাড়ায়ও না বেদনায় তীব্র দুর্বিসহ, সৃজিও না দ্বিতীয় নরক। রহ রহ মহারাজ, রহ হেথা। সমক: রব তব সহ হে দুর্ভাগা। তুমি আমি মিলি অহরহ করিব দারুণ হোম সুদীর্ঘ যজন বিরাট নরক হুতাসনে। ভগবান: যতকাল ঋত্বিকের আছে পাপ ভোগ, ততকাল তার সাথে কর মোরে যোগ। নরকের সহবাসে দাও অনুমতি। ধর্ম: মহান গৌরবে হেথা রহ মহীপতি। ভালের তিলক হোক দুঃসহ দহন, নরকাগ্নি হোক তব স্বর্ণ সিংহাসন। প্রেতগণ: জয় জয় মহারাজ। পুণ্য ফল ত্যাগী নিষ্পাপ নরকবাসী, হে মহাবৈরাগী, পাপীর অন্তরে কর গৌরব সঞ্চার তব সহবাসে। কর নরক উদ্ধার। বসো আসি দীর্ঘ যুগ মহাশত্রু সনে, প্রিয়তম মিত্র সম এক দুঃখাসনে। অতি উচ্চ বেদনার আগ্নেয় চূড়ায় জ্বলন্ত মেঘের সাথে দীপ্ত সূর্য প্রায় দেখা যাবে তোমাদের যুগল মূরতি, নিত্যকাল উদ্ভাসিত অনির্বাণ জ্যোতি। ৭ই অগ্রহায়ণ ১৩০৪। কর্ণ কুন্তী সংবাদ। কর্ণ: পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার, অধিরত সুতপুত্র, রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে তুমি কে গো মাত? কুন্তী: বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। কর্ণ: দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমা সাথে হে অপরিচিতা? কুন্তী: ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল। দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে। কহি তোরে বীর কুন্তী আমি। কর্ণ: তুমি কুন্তী, অর্জুন জননী? কুন্তী: অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে, তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী? অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে। যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি।
কহিলেন, রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি। দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে, কে সে অভাগিনী? অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমার এই অঙ্গরাজ্যে কইল অভিষেক। ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি, উদ্দেশে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজসাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে, ওগো বীরমণি আসিছিল, আমি সেই অর্জুন জননী। কর্ণ, প্রণমি তোমারে আর্যে, রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি। কুন্তী, পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন। কর্ণ, ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া, আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। কুন্তী, এসেছি তোমারে নিতে। কর্ণ, কোথা লবে মোরে? কুন্তী, তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে। কর্ণ, পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? কুন্তী, সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কর্ণ, কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃ স্নেহধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে, কহ মোরে। দূতপনে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। কুন্তী, পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। কর্ণ, শুনি স্বপ্ন সম, হে দেবী তোমার বাণী। হেরো, অন্ধকার ব্যাপী আছে দিগ্বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী। গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তাঁরে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো, দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনেরে ছিন্ন করি।
সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে? হ্যারো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে খর শব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজি রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর। মোর নাম তাঁর মুখে কেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়। কুন্তী, তবে চলে আয় বৎস, তবে চলে আয়। কর্ণ, যাব মাতো, চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী, তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধভেরী জয়শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো। কুন্তী, ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে। কর্ণ, হোথা মা ত্রিহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী, কহ আরবার আমি পুত্র তব। কুন্তী, পুত্র মোর। কর্ণ, কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে? কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে? রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মাতো, নিরুত্তর। লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু, থাক থাক তবে। কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর। কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে। কুন্তী, হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শত খণ্ড করি। ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে, আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস, সেই মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে তেজে জালুক অনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল। কর্ণ, মাতো, দেহ পদধূলি, দেহ পদধূলি, লহ অশ্রু মোর। কুন্তী, তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে,
সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্ব অপমান, এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা। কর্ণ, মাতো, সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। কুন্তী, রাজ্য আপনার বাহুবলে করিলহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। কর্ণ, সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহপাশ, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায়ে দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মোরে। কুন্তী, বীর তুমি, পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত, হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে। এ কি অভিশাপ। কর্ণ, মাতো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে, প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধফল। এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে চরম বিশ্বাস ক্ষীণ, ব্যর্থতায় লীন জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম। হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয়, সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান। জয়ী হোক, রাজা হোক পাণ্ডব সন্তান। আমি রব নিষ্ফলের হতাশের দলে, জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে নামহীন গৃহহীন। আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগো জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। 15ই ফাল্গুন 1306।